ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। এটা হলো আমার জীবনের প্রথম ব্লগ আর এটা আমার ফার্স্ট জার্নি। তাহলে ভিডিওতে যারা নতুন নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো আমাকে। আর এটা হচ্ছে আমার আমার গ্রাম, দেখতে পাচ্ছ সবাই তোমরা। এটা হচ্ছে আমার গ্রাম। আর আমি মানে এখন ক্লাস ফার্স্ট ইয়ারে পড়ি, এবারে মেট্রিক দিয়েছি। আর আমার স্বপ্ন আর কি আমি বড় একটা চ্যানেল মানে গল্প, তাই সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবসময় পাশে থাকিও। এটা হইলো আমার আজকের ব্লগ, তো একটি মোটো ব্লগ লইয়া যাই তোমরা।